আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি গাড়ি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আবারও আপনাদের মাঝে আপনাদের পছন্দের আরও একটি গাড়ি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আজকের গাড়িটা হচ্ছে আইচার 2016 দেখতে পাচ্ছেন আপনারা। আর সেই সাথে যারা একেবারেই ফ্রেশ গাড়ি, একেবারেই কোনো ধরনের কোনো কাজ বাজ নেই এরকম গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই গাড়িটা সাজেশন করব। দেখতে পারেন, আর দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে কাগজপত্র থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনারা অবশ্যই দেখে শুনে নিজ দায়িত্ব থেকে গাড়িগুলো কিনবেন। আর সেই সাথে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 15-র মডেল। আর সেই সাথে কাগজপত্র সবগুলো কাগজই কিন্তু একেবারে রানিং ফেল। আর সেই সাথে রোড পারমিট রয়েছে 23 সাল পর্যন্ত। আর গাড়িটার কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজ নেই, একেবারেই টিপটপ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটার 4টি চাকা একেবারে নতুন, বলতে গেলে 4টি চাকা একেবারেই নতুন। আর 2টি চাকা রয়েছে আপনার 7 মাস বয়সের। আর বুঝতেই পারছেন গাড়িতে চাকার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো রকমের কোনো ধরনের কোনো সমস্যা নেই। স্পেয়ার চাকা সহ প্রতিটা চাকার কন্ডিশন কিন্তু একেবারেই খুবই ফ্রেশ। ইঞ্জিনে কোনো কাজ নেই, গিয়ারবক্সেরও কোনো কাজ নেই। আর পাম্পের কাজ করা হয়েছে, একেবারে নতুন করে পাম্পের কাজ করা হয়েছে। আর সেই সাথে গাড়িটা অবশ্যই আপনারা লোকেশনে যাবেন, লোকেশনে গিয়ে গাড়ি দেখে শুনে নেবেন। গাড়িটা দেখার জন্য আপনাদের যেতে হবে বাগেরহাটের মংলাতে গাড়িটা রয়েছে। তো আপনারা যারা বাগেরহাটের আশেপাশে রয়েছেন ইজিলি কিন্তু আপনারা চাইলে গাড়িটা দেখে আসতে পারেন। আর গাড়িটার নাম্বার প্লেট রয়েছে ঢাকা মেট্রো 13 সিরিয়ালের নাম্বার প্লেট রয়েছে, ঢাকা মেট্রোটাও দেখতেই পাচ্ছেন আপনারা। আর গাড়িটার পেছন সাইড থেকে ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন কোথাও চেসিস থেকে শুরু করে কোথাও কিন্তু কোনো প্রকারের খাওয়া পচা মরিচা কোনো কিছুই নেই। আর সেই সাথে কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। অবশ্যই আপনারা গাড়ির লোকেশনে গিয়ে গাড়ি দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে তারপর নেবেন। দেখতেই পাচ্ছেন আপনারা গাড়িটার ব্যাক সাইডটা। আর সেই সাথে গাড়িটার যেই কোথাও কিন্তু আপনার রঙের কোনো কাজ নেই গাড়িতে, আউটসাইড কোনো রকমের কোনো ধরনের কোনো কাজ 1 টাকারও কিন্তু বাড়তি করে কোনো কাজ ইনশাল্লাহ আপনাদের করাতে হবে না, দেখতেই পাচ্ছেন। আর গাড়িটার দামের কথা বলতে গেলে মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে গাড়িটার 8,50,000 টাকা, আলোচনার সাপেক্ষে 8,50,000 টাকা। অবশ্যই আপনারা দাম দর করতে পারবেন, দাম দর করার অপশন রয়েছে। অবশ্যই দাম দর করে যাচাই বাছাই করে লোকেশনে গিয়ে তারপর অবশ্যই আপনারা গাড়ি কিনবেন। আর গাড়িটির ব্যাপারে যদি কোনো রকমের কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে অবশ্যই উপরে যে স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি কিন্তু আপনারা মালিকের সাথে কথাবার্তা বলে তা কোনো কিছু জানার থাকলে অবশ্যই মালিকের সাথে কথাবার্তা বলে নিতে পারেন। গাড়িটার সামনের পার্টটা দেখতে পাচ্ছেন কেবিন, কোথাও কোনো প্রকারের কোনো গাড়িটা পছন্দ হবে ইনশাল্লাহ। আপনাদের গাড়ির সামনাসামনি গিয়ে যদি আপনারা গাড়ি দেখেন অবশ্যই কিন্তু আপনাদের গাড়ি পছন্দ হবে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি ভালো লাগে, যদি মনে করেন আমাদের চ্যানেল থেকে কোনো না কোনোভাবে আপনাদের উপকার হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতেই পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।